ঈদ উপলক্ষে পালসার এনএসে কিন্তু পাচ্ছেন সর্বোচ্চ 13,000 টাকার ডিসকাউন্ট অফার। ঈদ উপলক্ষে প্রথমবারের মতো পালসার ডাবল ডিস্ক এবিএস ভার্সনে পেয়ে যাচ্ছেন 3,000 টাকার ডিসকাউন্ট অফার। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় সপ্তাহে 2 দিনের জন্য পাচ্ছেন বাজাজ ফেয়ার থেকে ফ্রি সার্ভিস ক্যাম্পেইন। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগতম। আর আজকের ব্লগটিতে চলে আসছে আমি বাজাজ ফেয়ারে। বাজাজ ফেয়ার কিন্তু বাজাজের অফিসিয়াল একটি শোরুম। তো এই শোরুমে কিন্তু ঈদ উপলক্ষে ধামাকা একটা ডিসকাউন্ট চলে আসছে প্রত্যেকটা বাইকের উপরে। আমরা এই ভিডিও জুড়ে পুরোটাই জানবো। আর আমার পাশে দেখতে পাচ্ছেন শুভ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ঈদ উপলক্ষে আপনাদের বাইকগুলোর সর্বোচ্চ কত টাকা ডিসকাউন্ট আছে? আমাদের সর্বোচ্চ যে ডিসকাউন্ট অফারটি রয়েছে সেটা হচ্ছে 13,000 টাকা। সেটা কিন্তু পালসার এনএস এই বাইকটার উপরে। সো ভিউয়ার্স, অন্যান্য বাইকের উপরেও কিন্তু স্পেশালি ডিসকাউন্ট আছে। পুরো সময়টা জুড়ে আমরা তাই জানবো। আর চ্যানেলটিতে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করে নাই, প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। সো কথা বাড়ছি না, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দিস ইজ সালমান শুভ চৌধুরী। ওয়েলকাম টু আওয়ার নিউ ব্লগ। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমি আছি বাজাজ ফেয়ারে। বাজাজ ফেয়ারের লোকেশনটা আমি জানি আপনাদের সবার জানা, তবু এই ভিডিওর স্বার্থে যারা আজকে দেখছেন তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 60 ফিট রোড, সাপড়া মসজিদের ঠিক অপোজিটে দোতলা একটি ভবন, যেখানে আপনি সেলস, সার্ভিস এবং এক্সপায়ার পার্টস সব জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। রমজান মাস সামনে, ঈদ উপলক্ষে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজ ফেয়ারে সর্বোচ্চ 13,000 টাকার ডিসকাউন্ট অফার। আমাদের সকল বাইকে ডিসকাউন্ট অফার চলছে, পাশাপাশি এমন কিছু বাইকে ডিসকাউন্ট চলছে যেটা এর আগে কখনোই ডিসকাউন্ট ছিল না। এবং শুরুতেই যদি আমি বেশি ডিসকাউন্ট একটি বাইকের কথা বলি, সেটা হচ্ছে আমাদের কাছে রয়েছে সিটি 100 ES। সিটি 100 ES এর 3টি কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। একটি হচ্ছে রেড, যেটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এছাড়া ব্ল্যাক এবং ব্লু, এই দুটি কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বাইকটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 97,500 টাকা। সেখান থেকে সর্বোচ্চ 4,500 টাকার ডিসকাউন্ট আপনারা ঈদ উপলক্ষে পাচ্ছেন। তো ঈদে এই বাইকটি আপনারা নিতে পারছেন মাত্র 93,000 টাকা। 1 লক্ষ টাকার নিচের বাইক চাচ্ছেন, চমৎকার মাইলেজ চাচ্ছেন, দারুণ ফিচার চাচ্ছেন, তাদের জন্য বাজাজের সিটি 100 ES একটি চমৎকার ফিচারের বাইক। এরপরে আমি আপনাদেরকে যে বাইকটি সম্পর্কে বলছি সেটা হচ্ছে চমৎকার মাইলেজের একটি বাইক, সেটা হচ্ছে প্লাটিনা 100 সিসির। এই বাইকটিতে আপনারা 3টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটি হচ্ছে ব্ল্যাক, যেটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এছাড়া রেড এবং ব্লু কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই বাইকটিতে আপনারা মাইলেজ পেয়ে যাবেন 70+। এখানে চমৎকার সিটিং পজিশন মানে কমফোর্ট সিট পেয়ে যাবেন। যারা পাঠা, উবার অথবা যারা রাইড শেয়ার করতে চান তাদের জন্য আমাদের প্লাটিনা 100 কিন্তু চমৎকার ফিচারের বাইক। এখানে সিবিএস ব্রেকিং সিস্টেমটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। সিবিএস ব্রেকিং সিস্টেম মানে হচ্ছে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। কম্বাইন্ড ব্রেকিং সিস্টেমে আপনাকে যে উপকারটা করবে, ব্রেকিং সিস্টেমে পেছনের চাকা আপনি যদি পায়ের ব্রেক প্রেস করেন তাহলে 60 এবং 40 রেশিওতে আপনাকে ব্রেকিং সিস্টেমটা কাজ করবে। মানে ব্রেকিং সিস্টেমটা আপগ্রেডের যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে আমার সিবিএস ব্রেকিং সিস্টেম। এই বাইকটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 1,03,000 টাকা। ঈদ উপলক্ষে আপনি 4,000 টাকার ডিসকাউন্ট পাবেন। এর মানে আপনি এই বাইকটি এখন থেকে নিতে পারছেন মাত্র 99,000 টাকা। সেই ক্ষেত্রে একটি কথা আবারও বলতে পারি, 1 লক্ষ টাকার নিচে যারা চমৎকার ফিচারের বাইক খুঁজছেন ভালো মাইলেজের, তাদের জন্য প্লাটিনা 100 বেস্ট কোয়ালিটির একটি বাইক। যারা ব্র্যান্ড প্লাটিনাকে পছন্দ করেন, একটু আপগ্রেড চাচ্ছেন, যে ব্রেকিং সিস্টেমটা একটু আপগ্রেড হবে বা একটু ফিচার চান, তাদের জন্য প্লাটিনা 110 সিরিজের এই বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে টিউবলেস টায়ার পেয়ে যাবেন, সিবিএস ব্রেকিং সিস্টেমটি রয়েছে। এটার যে ডিসপ্লেটি রয়েছে সেই ডিসপ্লেতে কিন্তু গিয়ার শো করে, মানে আপনি কোন গিয়ারে বাইকটি চালাচ্ছেন সেটা কিন্তু এই বাইকটিতে দেখতে পারবেন। এটাতে মোট 3টি কালার অ্যাভেলেবেল রয়েছে। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন রেড কালার, এছাড়া ব্ল্যাক, রেড এবং ব্লু কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার সিটিং যে পজিশনটা রয়েছে, যে সারফেসটা পাবেন, সেটা প্লাটিনা 100-এর ওই সেম কমফোর্ট সিট কিন্তু আপনি প্লাটিনা 110ও পাচ্ছেন। চমৎকার ফিচারের এই বাইকটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 1,12,000 টাকা। সেখান থেকে ঈদ উপলক্ষে আপনারা পাচ্ছেন 4,000 টাকার ডিসকাউন্ট। ঈদে এই বাইকটি আপনারা নিতে পারবেন মাত্র 1,08,000 টাকা। সারা বাংলাদেশের সবচেয়ে বেস্ট সেল যে বাইকটি হয় সেটা হচ্ছে ডিসকভার।
ডিসকভার সিরিজ আমাদের বেস্ট সেলার বাইক সারা বাংলাদেশের সকল কোম্পানির। তো এখন আপনাদেরকে আমি ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি ডিসকভার 110 এবং ডিসকভার 125। আমার ডান দিকে রেড কালারে যে বাইকটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডিসকভার 110। আমার ডান দিকে যে বাইকটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডিসকভার 110। বেসিক্যালি এই বাইকটির সিসি ওয়াইজ এটাতে হচ্ছে 115 সিসির একটি বাইক। 2022 সালে এই বাইকটিতে যে চেঞ্জেস এসছে সেটা আপনারা সবাই জানেন, তারপরে বলে দিচ্ছি এটা গ্রাফিক্সে চেঞ্জেস এসছে, কালারে চেঞ্জ এসছে। মোট 4টি কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডিসপ্লেতে যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রেড কালারের, এছাড়া ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লু, ব্ল্যাক গ্রিন, এই 4টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাইকটিতে মাইলেজ পেয়ে যাচ্ছেন আপনারা 65+। এই বাইকটির মার্কেট প্রাইস হচ্ছে 1,20,500 টাকা, সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 3,000 টাকার ডিসকাউন্ট। ডিসকভার 110-এ কিন্তু এর আগে কোনো ডিসকাউন্ট ছিল না, প্রথমবারের মতো ডিসকভার 110-এ ডিসকাউন্ট এসছে। ডিসকাউন্ট দিয়ে ঈদে এই বাইকটি আপনারা নিতে পারবেন 1,17,500 টাকা। এখন আমার সামনে যেই বাইকটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং রেড কম্বিনেশনের, এই বাইকটির কথাই বলছিলাম। সারা বাংলাদেশে বেস্ট সেলার বাইক হচ্ছে ডিসকভার 125। ডিসকভার 125-এর যেটা এক্সট্রা ফেসিলিটি রয়েছে, ডিসকভার 125-এর পেছনের যে চাকা, সেই চাকার সাইজ কিন্তু আমার পালসার সিঙ্গেল ডিস্কের চাকার সাইজের সেম। আমি যদি এক্স্যাক্টলি সাইজটি বলতে চাই তাহলে এই চাকার সাইজ হচ্ছে 100/80/17, মানে এটা রিম সাইজ হচ্ছে 17। টিউবলেস টায়ার পাচ্ছেন আপনারা এই বাইকটিতে। এটা যে মিটার বক্সটি রয়েছে সেই মিটার বক্সটি হচ্ছে সেমি ডিজিটাল মিটার বক্স, এখানে গিয়ার শো করে কোন গিয়ারে এই বাইকটি এই মুহূর্তে চলছে। এটাতে মোট 4টি কালার পেয়ে যাবেন, ব্ল্যাক রেড, ব্ল্যাক গ্রিন, ব্ল্যাক ব্লু এবং রেড। 4টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বাইকটির মার্কেট প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। ঈদ উপলক্ষে এই বাইকটিতে প্রথমবারের মতো 5,000 টাকার ডিসকাউন্ট দিয়ে এখন নিতে পারছেন 1,31,000 টাকা। ঈদে আপনারা এই বাইকটি নিতে পারবেন মাত্র 1,31,000 টাকায়। ক্যান ইউ ইমাজিন যে ডিসকভারে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে। সো যারা চাচ্ছেন ডিসকভার নেওয়ার জন্য তারা কিন্তু অবশ্যই চলে আসবেন বাজাজ ফেয়ার। এই মুহূর্তে যে বাইকটি সম্পর্কে বলছি সেটা হচ্ছে পালসার ডাবল ডিস্কের মধ্যে গ্লোসি ভার্সনের এই বাইকটি। পালসার ডাবল ডিস্ক গ্লোসি ভার্সনে মোট 2টি কালার অ্যাভেলেবেল রয়েছে। সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্ল্যাক এবং ব্লু কম্বিনেশন, আরেকটি রয়েছে ব্ল্যাক এবং রেড কম্বিনেশনের। পালসার ডাবল ডিস্কের এই বাইকটির মার্কেট প্রাইস হচ্ছে 1,84,000 টাকা। ঈদ উপলক্ষে এখানে ডিসকাউন্ট পাচ্ছেন 3,000 টাকা। ঈদে এই বাইকটি নিতে পারবেন 1,81,000 টাকায়। আরেক টাকা ডিসকাউন্ট দেওয়া যায় না? না, কেন দেওয়া যায় না? যায় না। আমার পক্ষ থেকে আসলে দিয়ে দেন। তোমার পক্ষ থেকে আসলে জিনিসটা শুনতে কেমন? ইটস আনঅফিশিয়াল বেসিক্যালি। আচ্ছা আচ্ছা, কাস্টমার আসুক তারপর দেখা যাবে। হ্যাঁ, ইটস কমপ্লিকেটেড, রিলেশনশিপ ইজ কমপ্লিকেটেড। আচ্ছা, কাস্টমার আসলে দেখা যাবে। দেখা যাবে ইনশাআল্লাহ। 1,000 টাকা তো আসলে টাকার কথা না, সো আই ক্যান। ওকে, তারপরে কোন বাইকটা দেখবো ভাইয়া? এরপরে দেখাবো আমি পালসার সিঙ্গেল ডিস্ক। পালসার সিঙ্গেল ডিস্কের প্রথমে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কের মধ্যে ম্যাট ভার্সনের। আচ্ছা, পালসার সিঙ্গেল ডিস্ক ম্যাট ভার্সন 2021-এর ভার্সন, এটাই এখন পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পালসার সিঙ্গেল ডিস্কের মধ্যে প্রথম টেস্ট চেঞ্জের জন্য যে বাইকটি এসেছে সেটা হচ্ছে আমাদের পালসার সিঙ্গেল ডিস্কের ম্যাট। ওকে, সিঙ্গেল ডিস্কের ম্যাটে মোট 4টি কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক রেড, ব্লু রেড এবং হোয়াইট। 4টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই বাইকটির মার্কেট প্রাইস হচ্ছে 1,73,000 টাকা। 7,000 টাকার ডিসকাউন্ট দিয়ে এই বাইকটি এই মুহূর্তে আপনারা নিতে পারবেন 1,66,000 টাকায়। এরপরে দেখাবো পালসার সিঙ্গেল ডিস্কের মধ্যে গ্লোসি ভার্সনের বাইকটি, যেটা আসলে 2021 সালের ক্রাশ ছিল যে পালসার সিঙ্গেল ডিস্ক বা ডাবল ডিস্কের মধ্যে কেন গ্লোসি ভার্সনটা আসছে না। পালসার সিঙ্গেল ডিস্কের গ্লোসি ভার্সনের এই বাইকটিতে 2টি কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ব্লু এবং ব্ল্যাক কম্বিনেশনের বাইকটি, এছাড়া ব্ল্যাক এবং রেড কম্বিনেশনে আরও একটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বাইকটির মার্কেট প্রাইস হচ্ছে 1,73,000 টাকা। প্রথমবারের মতো পালসার সিঙ্গেল ডিস্কের গ্লোসি কালারে ডিসকাউন্ট অফার এসছে। ঈদে এই বাইকটি নিতে পারবেন 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,70,000 টাকায়। ওকে ভাই, আরেকটা জিনিস, পালসারে কি আপনার গিয়ার শো করে? না, পালসার বাইকটিতে এখন পর্যন্ত গিয়ার শো করেন। এটা আমি আরো অনেকগুলো কমেন্টসও দেখেছি আপনাদের ভিডিওতে। আচ্ছা, আর খুব শীঘ্রই যে পালসারের যে সিঙ্গেল ডিস্কের একটা ব্যাপার আছে, কি যেন একটা বাইক 125 সিসি একটা বাইক আছে, জি, কাস্টমার আরেকটা চাইছে সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএস আছে, ওই বাইকগুলো কি আসবে রিসেন্টলি? সিঙ্গেল ডিস্কের বেসিক্যালি আমরা যেহেতু অফিসিয়াল আউটলেট থেকে কথা বলছি, অফিসিয়াল কোনো নিউজ এখন পর্যন্ত নাই যে পালসার 125 এখন পর্যন্ত বাজারে আসবে। যদি বাজারে আসে, আপনারা তো রয়েছেন, আমরা আপনাদের মাধ্যমে আমাদের
যারা অডিয়েন্স রয়েছে বা দর্শক রয়েছে তাদেরকে অবশ্যই জানিয়ে দিব, তারাই আসলে আমাদের আপনজন, তাদেরকে না জানালে হবে না। আর পালসার সিঙ্গেল ডিস্কের এভিএস ভার্সনের একটি বাইক আমাদের বাংলাদেশে লঞ্চ হয়ে যাওয়ার কথা রয়েছে, বাট এখনও পর্যন্ত আমরা হাতে পাইনি, পেলে অবশ্যই আমরা জানিয়ে দিব। এরপরে দেখাবো পালসার ডাবল ডিস্কের মধ্যে এভিএস ভার্সনের বাইকটি। পালসার ডাবল ডিস্কের এভিএস ভার্সনের বাইকটিতে মোট দুটি কালার রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক এবং রেড যেটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, আরও একটি রয়েছে ব্ল্যাক এবং ব্লু। দুটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই বাইকটিতেও কিন্তু প্রথমবারের মতো ডিসকাউন্ট অফার দেওয়া হয়েছে। ঈদে যে খুশিটা সবার মধ্যে থাকে সেই খুশিটা সবাইকে ছড়িয়ে দেওয়ার জন্য বাজাজ পালসার ডাবল ডিস্কের এভিএস ভার্সন বাইকটিতে 3000 টাকার ডিসকাউন্ট অফার দিয়েছে। ডিসকাউন্ট দিয়ে এই বাইকটি ঈদে নিতে পারবেন 1,96,900 টাকায়। আরও একটি বাইক রয়েছে যেখানে আপনারা 13,000 টাকার ডিসকাউন্ট পাবেন। আমি যদি জাস্ট টার্ন আউট করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে NS 160 এভিএস ভার্সনের ব্ল্যাক এবং রেড কম্বিনেশনের এই বাইকটি, যেটা ন্যাকেড স্পোর্ট বাইক সারা বাংলাদেশে রয়েছে এবং এনএসের 160 সিসির অন্য যে সকল সেগমেন্টের বাইক সারা বাংলাদেশে রয়েছে যে কোনো কোম্পানির, তাদের সবার থেকে কিন্তু আপনি ম্যাক্সিমাম পাওয়ার এবং টর্কে এনএস সবার চেয়ে এগিয়ে রয়েছে। এই বাইকটিতে প্রথমবারের মতো 13,000 টাকার ডিসকাউন্ট অফার দেওয়া হয়েছে। এই বাইকটির মার্কেট প্রাইস হচ্ছে 2,19,000 টাকা, সেখান থেকে 13,000 টাকার ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে এই বাইকটি এখন থেকে নিতে পারবেন 2,06,000 টাকায়। এছাড়া আমাদের সকল বাইকের সাথে পেয়ে যাবেন 4টি ফ্রি সার্ভিস, 4টি পেড সার্ভিস, ইঞ্জিনের ওয়ারেন্টি পাবেন 2 বছর অথবা 20,000 কিলোমিটার, যেটা সবার আগে আসে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর 60 ফিট রোড, সাপড়া মসজিদের ঠিক অপোজিটে দোতলা একটি ভবন রয়েছে, যার দোতলায় রয়েছে সেলস, নিচতলায় রয়েছে সার্ভিস এবং এক্সপায়ার পার্টস। এছাড়াও বাজাজ ফেয়ার থেকে প্রতি মাসের দ্বিতীয় সপ্তাহে আপনারা সার্ভিসের একটি ক্যাম্পেইন ফ্রি পাচ্ছেন। যেই সার্ভিস ক্যাম্পেইনটিতে অংশগ্রহণ করার জন্য বাজাজের যে কোনো বাইকটি আপনারা চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আপনার বাইকটি আমরা সার্ভিস করে দিব উইদাউট সার্ভিস চার্জে। সো আর দেরি না করে চলে আসুন বাজাজ ফেয়ারে। আজকের মতো আমি শুভ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।